এই সারাদিন ফোন টিপো। তোমার আজকে আরেকটা প্রশ্ন করব, উত্তর দিতে পারবা? বলো। না পারলে বিচার, শাস্তি হবে। বলো। আচ্ছা বলো তো, আমাদের পবিত্র কোরআন শরীফ কোন নবীর উপর নাজিল হয়েছিল? এত সহজ প্রশ্ন। আচ্ছা বলো। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। আচ্ছা, পায়রা গেলে ইজিতে। আচ্ছা ঠিক আছে, নেক্সট আরেকটা প্রশ্ন, হ্যাঁ। আচ্ছা বলো তো, যখন কোরআন শরীফ নাজিল হয়েছিল তখন আমাদের প্রিয় নবীর বয়স কত ছিল? এটা তো যেই কেউ জানবে। 40 বছর ছিল। এটাও পারলা। হ্যাঁ। হুম। আচ্ছা লাস্ট প্রশ্ন। হুম। আচ্ছা, যখন কোরআন শরীফ নাজিল হয়েছিল তখন কি মাস ছিল? পবিত্র রমজান মাস। মনে আছে তাইলে? হ্যাঁ, এর থেকে কঠিন কঠিন প্রশ্ন পড়ে মুখস্থ করে আমাকে ধরবা।